দুধ চায়ে কলম যত নাড়া দিবেন তত মজা ভাই, যত নাড়া তত মজা। দেখছেন ঢেলে দেবো ভাই? জি ঢেলে দেন। দিলাম কিন্তু ভাই। আচ্ছা আপনারা কি তাহেরি ধরছেন নাকি? আরে ভাই তাহেরি ভাই ধরে না, কিন্তু ধরছে চায় ভাই। কফির কলম ভাই ফেনাতেই বিজনেস। এই যে দেখেন কফির ফেনাতেই বিজনেস। ওফ কালারটা দেখছেন? মাত্র 30,000 টাকার মধ্যে আয় করতে পারবেন 40 থেকে 50,000 টাকা। এই মিটারটা 100% মেড ইন কোরিয়া, কয়েলটা ইতালি। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কফি মেকার মেশিন দেখাবো। যারা আসলে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের কফি মেকার মেশিন আপনারা পেয়ে যাবেন হচ্ছে নিউ আজমির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেটে। বিস্তারিত জানবো এই মেশিনে আসলে একটা কফি বানাতে কেমন খরচ হয়, কিভাবে ব্যবসা করবেন। আমাদের সাথে আজকে রয়েছে বিলাল ভাই। বিলাল ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, এবং আরো ভালো হয়ে গেলাম ভাই। বাংলাদেশে অনেক বেকারত্ব বেড়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা। কারণ কি, অনেকে শিক্ষিত ছেলে আছে, অনেকে বাবা মার আছে, কিন্তু বাবা মার তো টাকা চাবে। অনেকে 20,000 টাকা বেতনের চাকরির জন্য কিন্তু খোঁজে, কিন্তু চাকরি পাচ্ছে না ভাই। 20,000 টাকা বেতনের চাকরি খোঁজে, কিন্তু ভাই কেন পরের কাজটা কেন করতে যাব ভাই? 40-50,000 টাকা, 30-40,000 টাকা হলে আমরা বিজনেস করতে পারি। মাসে আল্লাহর রহমতে আল্লাহ চাইলে আমরা 30-40,000 টাকা ইনকাম করতে পারবো। আমাদের 30-40,000 টাকা ইনভেস্ট করে আপনারা চাইলে মাসে কিন্তু 20-30,000 টাকা ইনকাম করতে পারবেন। এবং ব্যবসা হলো সুন্নাত ভাই। যেহেতু সুন্নত ভাবে, যদি সুন্নত তরিকা ভাবে আমরা বিজনেস করতে পারি, বরকত দেওয়ার মালিক আল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই, আল্লাহ তাআলা বরকত দিবেই। তো এই যে মেশিনটা আমরা দেখছি ভাই, এটাতে কিভাবে আমরা ব্যবসা করব একটু যদি বিস্তারিত বলতেন। ভাই আমরা এখন স্মার্ট, অনেকে প্রবাসী ভাইরা আসছে কিংবা অনেক শিক্ষিত ভাইরা আছে, অনেকে চাইলেও আমরা একটা চায়ের দোকান, কফির দোকান মানে নর্মালি একটা দিতে পারি না। আচ্ছা। তো সেটা নিয়ে আমাদের প্যারা হয়ে যায় যে আমরা চাইলেও আবার 5 লাখ 7 লাখ টাকা 10 লাখ টাকা দিয়ে ইনভেস্ট বসতে পারি না। তো তাদের জন্য আজকে এই স্পেশাল ভাবে তাদের জন্য এই কফি মেকারটা আমি বলবো তাদের জন্য দরকার। আচ্ছা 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 ভাই, মাত্র 30,000 টাকার মধ্যে আপনি মাসে আল্লাহর রহমতে আয় করতে পারবেন 40 থেকে 50,000 টাকা। ইনশাআল্লাহ আপনার সংসার চলে যাবে। এখন বলেন কিভাবে ভাই? আমরা একটা যদি স্মার্ট বিজনেস খুঁজতে যাই, এখন বললাম ফাস্ট ফুডের কিংবা রেস্টুরেন্টের বিজনেসটা খুবই চলতেছে। আচ্ছা। তো সেই রেস্টুরেন্টের বিজনেসের সাথে যদি আপনি একটা কফি শপ খুলে বসেন, ইনশাআল্লাহ ওই কফি শপ থেকে প্রত্যেক দিন না হলে আপনার যদি মিনিমাম আসে 7 থেকে 800 টাকা ইনকাম আসবে। তো 7 থেকে 800 টাকা এটা মিনিমাম ভাই। আচ্ছা আচ্ছা। আর সর্বোচ্চ যদি হয় 1000, 1200, 1500, সেটা আল্লাহ তাআলা বরকতময়, সেটা আল্লাহ তাআলা জানবে। এখন আমি বলি এটা দিয়ে কি করতে পারবেন। এটা দিয়ে ভাই রং চা করতে পারবেন, কাঁচাপাতি চা করতে পারবেন, দুধ চা করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, এবং কফি করতে পারবেন। ভাই একটা চায়ের দোকানও যদি টঙের দোকানও যদি ভাই গ্যাস লাগে 2 থেকে 3টা। আমার একটা বন্ধুর দোকান আছে এক মাসে, হ্যাঁ 1 মাসে 2 থেকে 3টা। তো 1400 করে, যদি 1300 করেও ধরেন 3900 টাকা ভাই। আর এটা সর্বোচ্চ সকাল থেকে রাত 12টা পর্যন্ত চালাবেন, 1500 থেকে 1800 টাকার উপরে বিল আসলে আমার থেকে 80 টাকা নিয়ে যাবেন মাসে 1500 টাকার। এবং আপনি চাইলে এই যে এত বড় একটা জায়গা লাগবে হলো ওই কেতলি কিনো, এটা কিনো, ওইটা কিনো, পুরো ব্যবস্থা মানে দোকানটাকে এটাকে একটা পরিবেশ নষ্ট করে ফেলে। আর এটা দিয়ে আপনি খুব ছোট্ট জায়গার মধ্যে আপনি একটা ছোট্ট যে টঙের দোকান আছে না ভাই, টঙের দোকানের মধ্যে এটা আপনি কফি কিংবা চা বানাতে পারবেন। এখন কিভাবে বানাবেন সেটাও দেখা যাবে। আমরা তাহলে কাজে চলে যাই। আর এখানে আমি দুইটা প্রথমে আমরা বলে দিচ্ছি, আগে একটু সকালবেলা আপনি এসে হিটে দিয়ে রাখতে হবে। প্রথমে 1 থেকে 1.5 ঘন্টা আপনি 1 থেকে 1 ঘন্টা 20 মিনিট পর্যন্ত হিটে দিতে হবে। এটা 2 উঠবে নাকি? না, এই যে মিটারটা 2 আসবে। আচ্ছা, এই মিটারটা এটা জিরোতে থাকে, 2 আসবে। 2 আসলেই হবে। 2 আসলে এই হাওয়াটা ফুল ছেড়ে দিবেন, এভাবে ছড়ে যাবে, এই মিটারটা জিরোতে নেমে যাবে। এরপরের থেকে আপনি নেওয়া শুরু করবেন। এরপরে এটা অফ করে দিবেন। দ্বিতীয়বার যখন 2 কিংবা আড়াইতে উঠবে তখন থেকে প্রথমে একবার হাওয়া ছেড়ে নিতে হবে। প্রথমে আচ্ছা, এখন আমরা একটু নিয়ে আগে একটু আমরা তাহলে এখন আমি প্রথমে কি বানায় দেখাবেন ভাই? প্রথমে আমরা যেটা নাকি বললাম টঙের দোকানের চা, আচ্ছা রং চা, কাঁচাপাতি চা, সেটা দেখা দিই। আচ্ছা ওকে, আমরা এই যে পানি নিলাম, দেখেন পানি নেই কতটুকু ভাই। এটা কলম রং চা একেবারে নরমাল পানি দিলাম। আচ্ছা নরমাল পানি দিলাম, একটু হিট দিয়ে নিলাম। এখন আমাকে করতে হবে কি, পানিটা হিট দিতে হবে। ওকে বিসমিল্লাহ। ওকে আচ্ছা আচ্ছা, দেখেন এটা আমরা জাস্ট 3-4 নাড়া দিলে কিন্তু হিট চলে আসবে। ভাই একটা কাপ দিবেন। আচ্ছা, আমরা একটা কাপ নেবেন, আমরা একটু চা বানিয়ে যেহেতু দেখাবো। ভাই দেখেন এই যে ধোঁয়া উঠছে, গরম কলম দেখেন তো ধোঁয়াটা কি উঠছে ভাই? ওরে দেখেন কি পরিমাণ গরম হয়েছে। এখন এটা দিয়ে এখন আমরা রং চা বানাবো ধরেন। আচ্ছা ওকে, আমরা এই যে ধরেন একটা টি ব্যাগ নিলাম। আচ্ছা ওকে, একটাই দিয়ে, আমরা বেশি দেওয়ার দরকার নেই। ওকে, আমরা এই যে দেখেন গরম পানিটা নিলাম। ওকে আচ্ছা, এই এখন দেখেন জাস্ট হচ্ছে কাস্টমার আসলে আপনি চিনিটা দিয়ে আপনার হচ্ছে কয় টাকা খরচ ভাই? দিয়ে দিবেন। কয় টাকা খরচ ভাই? এখানে দেখেন পানি তো ধরলাম হচ্ছে টি ব্যাগ ভাই আল্লাহর দান পানি সব মিলে দেখা যাচ্ছে আপনার চা পাতা যদি 5 টাকাও বিক্রি করেন, মানে রং চা কিন্তু 5 টাকা, আপনার সব মিলে হচ্ছে ইয়া মিলে 2 টাকা। যদি আমি বলি সর্বোচ্চ খরচ আপনার 2 টাকা, আপনার 3 টাকা প্রফিট ভাই। 3 টাকা প্রফিট যদি আল্লাহ তাআলা চায়, আপনি যদি 100 থেকে 150 কাপ বিক্রি করতে পারেন, আচ্ছা
মাশাআল্লাহ দেখা যাচ্ছে 100 কাপ বিক্রি করলে 3 টাকা হলে মিনিমাম হচ্ছে আপনার 300 টাকা প্রফিট 300 টাকা দিনে। এখানে দিনে কিন্তু দেখা যাচ্ছে 300 টাকা শুধু চা বেচেই প্রফিট। রং চা বিক্রি করে, রং চা। এখন আমরা দুধ চাটা, এই রং চার মধ্যে আপনি যদি ভাই দুধ চা করতে চান, কাঁচা পাতির চা অনেকে পছন্দ করে। আচ্ছা আচ্ছা, তো অনেকে কাঁচা পাতির চা পছন্দ করে। জাস্ট হচ্ছে এটার মধ্যে কাঁচা পাতাটা দিয়ে ওইটাতে আপনারা হচ্ছে এই দেখেন, এটাতে আমরা কাঁচা পাতি দিলাম। এখন 4-5টা হচ্ছে আবার এক্সপ্রেসো মারবেন। এই যে এখন হচ্ছে জাস্ট ওফ, কালারটা দেখছেন, কালারটা। এখন যদি আমরা এটা হচ্ছে কাঁচা পাতির চা, কাঁচা পাতির চা, এখন আমরা এটারে আবার দুধ চা বানাবো। দেখেন আমাকে একটু ঢেলে দেখাই দিই। কাঁচা পাতির চা দিলাম ভাই, এটা 1 ঘন্টা রেখে দিলাম, এটা 1 ঘন্টা রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। আচ্ছা, তো ভাই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনি একবার বানাইছেন, আপনার এটা ঠান্ডা হয়ে গেছে, এখন কাস্টমার আবার আসছে। আমি 1 জগ বানাইছি, আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে। আবার এটাকে জাস্ট এখানে 10 সেকেন্ড ধরে, এই যে জাস্ট 10 সেকেন্ড দিব, এটা কিন্তু গরম হয়ে যাবে। দেখছেন ভাই? ও বাবা, ওকে, সেই গরম। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক গরম কিন্তু, প্রচন্ড ভাই ছিটা আসছে, প্রচন্ড গরম। এখন আমরা দুধ চাটা বানাবো। এটাকে আপনি দুধ চা যদি করতে যান, আপনি দেখেন আমরা এই যে এটার মধ্যে হালকা একটু দুধ দিয়ে দিই। ওকে, দেখেন এই যে ওকে, দেখেন কত সুন্দর। আসলে ব্যবসা করা খুবই ইজি যদি আপনি একটু পলিশটা মাথায় খাটান। দেখেন দুধ চার কালার দেখছেন? ওকে ভাই, দুধ চা কলম যত নাড়া দিবেন তত মজা ভাই। আচ্ছা আচ্ছা, যত নাড়া তত মজা, দেখছেন? আচ্ছা, যত নাড়া তত মজা। আচ্ছা, ঢেলে দেবো ভাই? জি ঢেলে দেন। দিলাম কিন্তু ভাই। আচ্ছা, আপনারা কি তাইরি ধরছেন নাকি? আরে ভাই তাইরি ভাই ধরে না, কিন্তু ধরছে চায় ভাই। ওকে, দেখেন তো ভাই, এই যে দুধ চা, কালারটা দেখছেন? খুবই সুন্দর, অসাধারণ কালার। দেখেন আপনার এরকম একটা দুধ চা যদি বানাই দেন 10 টাকা ইজিলি আপনি বিক্রি করতে পারবেন। ভাই এটা ধরেন 100 কাপ। আচ্ছা আচ্ছা, ওকে, 100 200 কাপ। এখন আমরা দুধ চা দেখালাম, রং চা দেখালাম, কাঁচা পাতির চা দেখালাম। এখন আমরা দেখাবো কিভাবে আপনারা কফি তৈরি করবেন। কফি এবং ক্যাপাচিনো একই, জাস্ট দুইটা সিস্টেম একই, আমরা একটা করে আপনাদেরকে একটা করে দেখাই দিতেছি। হ্যাঁ, ওকে, এখন কফিটা দেখেন, আসলে এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড। আপনারা দেখে নেবেন, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে একটা রিজনেবল প্রাইস আছে, একটা হচ্ছে অনেকে বাজারে পাবেন এগুলি কম দামি। আমরা ভাই যার যেটা মন চায়, কম দামি আমার কাছে আছে, দামিও আছে। এটা 100% ইতালিয়ান কয়েল। কত বছরের গ্যারান্টি? এটা 2 বছর কয়েল গ্যারান্টি এবং 7 বছর কোম্পানি ওয়ারেন্টি। আর এটা জাস্ট 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা কয়েল গ্যারান্টি। হ্যাঁ, কয়েল গ্যারান্টি। এবং এই কয়েলটার দাম ভাই 3800 থেকে 4000 টাকা। আচ্ছা, এই শীটটার দাম হলো আপনার 800 থেকে 1000 টাকা আপনার ডিফারেন্স। আচ্ছা, আর এই মিটারটা 100% মেড ইন কোরিয়া। আচ্ছা, মেড ইন কোরিয়া এবং কয়েলটা ইতালি। এটা নিবেন, আমি এটা 1.5 থেকে 2000 পিস বিক্রি করছি ভাই। আচ্ছা, সবাই আমার প্রশংসা করছে ভাই, সবাই প্রশংসা করছে। যেহেতু বিজনেসটা করবেন ভাই, একটা নিলেন আপনি 3-4 দিন পরে আবার আপনি দোকানটা বন্ধ করে আমার এটা পাঠাতে পারবেন না। আর একটা জিনিস নিয়ে যদি 3-4 বছর আপনার হাত না দিতে হয়, তাহলে আমি বলবো যে ভাই 2 টাকা বেশি হলো, একটা ভালো প্রোডাক্ট নেওয়া আপনার জন্য ভালো। আচ্ছা, এরপরে আমরা একটু এখন হচ্ছে কফিটা বানাই, কফিটা করে দেখাই। আচ্ছা, এই যে এখানে দিলাম। তো দেখেন আপনারা কিন্তু এখন এটা ছোট ভ্যান গাড়িতে কি করেও কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারেন। হ্যাঁ, একটা ভ্যান গাড়িতে নিয়ে যে কোনো জায়গায়। আমরা হচ্ছে কফির জন্য হালকা একটু দুধ দিয়ে দিলাম, এখন হচ্ছে আমরা কফিটা দিয়ে দিচ্ছি। দেখেন কফিটা কিন্তু দিয়ে দিলাম। ওকে ভাই, কটুক পানি আর কটুক কি ভাই দিলাম, ধরেন 10 টাকার দুধ, আমরা কিন্তু 10 টাকার দুধ, আচ্ছা 10 টাকার কফি। এটা আপনারা একটু যদি মিক্স করে নেন তাহলে ভালো, না হলে এটা দিয়ে আপনারা মিক্স করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই জোস। দেখেন কফি পুরো মগ ভরে যাবে। খেলাটা কিন্তু এক্সপ্রেসোর এখানেই। দেখেন আমরা দিয়েছি কিন্তু জগের অর্ধেক, তাই তো? আর এখন কিন্তু পুরো জগ কিন্তু হয়ে যাবে। হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে, কফিটা দেখছেন? খুবই সুন্দর। আচ্ছা, হয়ে গেছে। ওকে, এখন আরেকটা জিনিস দেখাই আপনি। আচ্ছা, আমরা এই ভাই ধরেন এটা ঠান্ডা হয়ে গেল। হ্যাঁ, কফিটা ঠান্ডা হয়ে গেছে। কফিটা ঠান্ডা হয়ে গেল আপনার হচ্ছে, আমি এখানে 2 ঘন্টা পরে কাস্টমার আবার আসলো, আবার এইভাবে ধরেন, জাস্ট একটু ধরেন, আপনার এটা গরম হয়ে যাবে, এক্সপ্রেসো হয়ে যাবে। ওকে, ঢেলে দেন। এই কফির কলম ভাই ফ্যানাতেই বিজনেস। এই যে দেখেন কফির ফ্যানাতেই বিজনেস ভাই। নিউ মার্কেটে তো আপনি মাঝে সাঝে কফি খান, ওরে ভাই 60 টাকা চাই, 100 টাকা চাই ছোট কাপ দিয়ে। ছোট কাপ, এটা তো এত বড় না। দেখেন তো এটা কত দিবেন আপনি? এটা মিনিমাম 200 টাকা ভাই। তো এই কফিটা আমরা তো এত বড় আর কফি দেবো না, ধরেন ছোট কফি দেবো 20 টাকা দামের। যদি আল্লাহর রহমতে আমি 150 কাপ বিক্রি করতে পারি ভাই, 20 টাকা আমার খরচ হয়েছে কত টাকা? এদিকে 20 টাকা। তো এইটা যদি আপনি পুরো মগটা যদি পুরো কাপে আমার 10 টাকাও যদি লাভ হয় ভাই, 10 টাকা কি আপনি আল্লাহর রহমতে 15 টাকা লাভ হবে। এত দরকার নেই আমি 10 টাকা লাভ করেন। আচ্ছা 10 টাকা লাভ করেন, 10 টাকা 200 বিক্রি করলে হচ্ছে 100 টাকা। হ্যাঁ, যদি আপনি 200 কাপ বিক্রি করলে দেখা যাচ্ছে আমার প্রায় পার ডে 2000 টাকা। 2000 টাকা তো ভাই মাসে কত ভাই? মাসে হচ্ছে 60,000 টাকা। ভাই কেন বেকারত্ব থাকবেন আর কেন এই থাকবেন? নিজের বিজনেস কেন করবেন না? আচ্ছা দেখেন, আপনারা কিন্তু অরিজিনাল মেশিনটা, যেহেতু আসলে ব্যবসার শুরুতে একটা খারাপ মেশিন নিয়ে ব্যবসা শুরু করবেন, আপনার ব্যবসা 2 দিন পর পর ডিস্টার্ব দিবে। আর যদি একটা ভালো
মেশিন নিয়ে শুরু করেন। এবং এটা তার একটা বলি, এই যে বডিটা দেওয়া আছে এটা প্লাস্টিক বডি। আচ্ছা, প্লাস্টিক বডি। এই যে আমি জগটা রাখলাম ভাই, এখানে পানি টানি আছে কিংবা এখানে চিনি দুধ পুডুট পড়ে, আর এটাতে পড়লে কি হবে, জম টম খাওয়ার চান্স থাকে। এমএস শীটের বডি, জং মরিচে যে অলরেডি দেখেন জং খেয়ে যেতে মরিচে পারে। চলে এসেছে। আর এটাতে যত দিবেন জাস্ট একটা নেকটা দিয়ে পুছা দিবেন, মোছা দিলে কিন্তু আগের জায়গায় চলে আসবে। আচ্ছা আচ্ছা, ক্লিন, একেবারে ক্লিন। দেখছেন পানিও ছিল কিন্তু পানিও একবারে কিন্তু ক্লিন হয়ে গেছে। দেখেন তো এতক্ষণ রাখার পরও কফি কতটুকু, এই যে দেখেন কফি কিন্তু কতটুকু আর আমাদের ফেনা কতটুকু। তো ভাই এখন আমি আপনাকে দেখাই দিলাম ব্যবসা করা আপনার উপরে। যদি আপনি চান সুন্নত তরিকা চলতে তো অবশ্যই বিজনেস করবেন, আর যদি চান না যে আমি পরের কাজ করব তাহলে সেটা আপনার বিষয়। আচ্ছা বিলাল ভাই, আরেকটা বিষয়, এই যে মেশিনটা আমরা দেখছি, হ্যাঁ এটা তো অনেকে তো দেখা যাচ্ছে ঢাকার বাইরে নিতে চায়, আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন? আমার বেশিরভাগ ঢাকার বাইরেই চলে গেছে। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা? আমি কোরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে যদি কোরিয়ারে ভাঙায় ফাটে সেক্ষেত্রে আমার জাস্ট আপনার করণীয় আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে? আপনি 2 থেকে 3,000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর কোরিয়ার চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। আচ্ছা একটু দামটা বলে দেন তাহলে। মেশিন কোটার দাম কত? এটা যদি নেন আপনি 13,500 টাকা। 13,500 টাকা এসএস কালার। আচ্ছা, আর যেটা আমার মানে আমার ব্যক্তিগতভাবে পছন্দ, অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড, অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ডের, এটা যদি নেন আপনি 20,500 টাকা। আমি বলবো আপনি 5 বছরে এটা হাত দিতে হবে না, আল্লাহর রহমতে। এটা 20,500, আর এটা 13,500। 13,500 কিন্তু এটা নিলে আপনি ভুগতে পারেন ভাই। আচ্ছা, তো যারা আসলে নিতে চান আপনারা চলে আসতে পারেন তাদের শপে। আমরা তো সবকিছু করে দেখালাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চান, যাদের ছোট ছোট চায়ের দোকান আছে, আপনারাও কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।